আজ রবিবার, তাই চলে এলাম শ্রীরামপুরে। প্রথমে দেখেই পড়ে গেলাম কনফিউশনে, পুজোর ভিড় না কেনাকাটির ভিড়। হাই এভরিওয়ান, আমি সন্দীপ, সাথে আছে দেব। রয়ঘাটে পৌঁছাতে না পৌঁছাতে নেমে গেল বৃষ্টি। বৃষ্টির মধ্যেই হাঁটতে হাঁটতে চলে এলাম মার্কেটে। প্রথমে চলে এলাম আমাদের বার্স দাদার কাছে। চোখে পড়লো এই পাল ককাটেল আর এই লুটিনো ককাটেল গুলো, কি সুন্দর না। আর তারপরে চোখে পড়লো আজ দাদার কাছে রয়েছে লাভবার্ডের দুর্দান্ত কালেকশন। কত না কত লাভবার্ড, কত কালারফুল। আর দেখে নিলাম ওদের খেলাগুলো, সাথে আছে কত রকমের কনুর আর এই ইউনিক লাভবার্ডসটা। দেখতে দেখতে চোখে পড়লো, দেখো এই কনুরটা, দেখো কেমন দোল খাচ্ছে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখলে মনে হয় সব নিয়ে নিই। তারপর চলে এলাম এই ফিস কাকুর। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা দুটো মেল বেটা ফিস নিয়েছিলাম। ওরে বাবারে, তারপর কাকু এমন কালেকশন দেখালো বেটা ফিসের, পুরো মাথা নষ্ট। এখানে নিলাম অন্য মাছের কালেকশন গুলো। আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।